এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। বরাবরের মতন আমি জান্নাত মজুমদার চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল নো ফিল্টার ননসেন্স থেকে। বর্তমান বাজারে যতগুলো স্মার্ট ওয়াচ রয়েছে সেগুলোর মধ্যে সবচেয়ে হাইপ একটা স্মার্ট ওয়াচ নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। এই স্মার্ট ওয়াচটা লঞ্চ হয়েছিল 2021 ডিসেম্বরের শুরুর দিকে, আর এই অল্প সময়ের মধ্যে এটা গিজমোস গিকের আউটলেটে চলে এসেছে। এই স্মার্ট ওয়াচটার নাম হলো মিব্রো ওয়াচ X1। আপনারা অনেকেই হয়তো জানেন মিব্রো শাওমির একটা সাব ব্র্যান্ড। কয়েকদিন পরপরই তো বাজারে অনেক ধরনের স্মার্ট ওয়াচ লঞ্চ হয়ে থাকে, তাহলে এটার মধ্যে এমন কি ফিচার রয়েছে যার কারণে এটা এতটা হাইপ? আপনাদের মতন আমারও খুব কৌতূহল কাজ করছিল ওয়াচটা সম্পর্কে জানার জন্য, তাই দেরি না করে আমি ওয়াচটা গিজমোস গিকের আউটলেট থেকে নিয়ে আসলাম। তাই দেরি না করে মেইন ভিডিওটা শুরু করা যায়। সবচেয়ে প্রথমে এই ওয়াচটার যে জিনিসটা আমার নজর কেড়েছে সেটা হচ্ছে এটা প্রাইস রেঞ্জ। আমি ভেবেছিলাম এটা 5,000 টাকার উপর হবে, কিন্তু মাত্র 4,500 টাকার মধ্যে এটা আমি গিজমোস গিকের আউটলেটে পেয়ে গিয়েছি। প্রাইসের পর এর যে জিনিসটা আমার কাছে ভালো লেগেছে সেটা হচ্ছে এর আউটলুক। এই স্মার্ট ওয়াচটায় একটা স্পোর্টি রাগেড লুক দেওয়া হয়েছে, যেটা কিছুটা এমআসপি টিরেক্স এর মতন। ওয়াচটিতে দেওয়া হয়েছে 1.3 ইঞ্চ অ্যামোলেড অলওয়েজ অন ডিসপ্লে, আর এর টাচ স্ক্রিনটা পুরাই মাখনের মতন। এই স্মার্ট ওয়াচটা অলওয়েজ অন ডিসপ্লে হলো, এতে টাইম লিমিট ঠিক করে দেওয়া যায় যে এটা কতক্ষণ পর্যন্ত অন থাকবে। এটা ম্যাক্সিমাম 20 মিনিট পর্যন্ত অন রাখার সিস্টেম আছে। তাছাড়া এই স্মার্ট ওয়াচের ডায়ালটা একেবারে সমান না, যার কারণে এটাতে স্ক্র্যাচ লাগা তেমন কোনো ভয় নেই। এই স্মার্ট ওয়াচটার আউটলুকটা কিন্তু খুবই ডিসিভিং, দেখে মনে হতে পারে না জানি এটা কতটা ভারী, বাট ট্রাস্ট মি এটা মাত্র 52 গ্রাম ইনক্লুডিং স্ট্র্যাপ, যেটা খুবই লাইট ওয়েট। এই ওয়াচটার বডি ABS পলিকার্বনেট দিয়ে তৈরি এবং স্ট্র্যাপটা সিলিকনের। এই স্মার্ট ওয়াচটার ডান দিকে দুইটা ফিজিক্যাল বাটন রয়েছে। একটা বাটন দিয়ে মেইন মেনুতে যেতে পারবেন এবং আরেকটা বাটন দিয়ে ফিটনেস ট্র্যাকিং মোডে যেতে পারবেন। 50 মিটার পানির গভীরেও এটা আপনি ইউজ করতে পারবেন, কারণ এটা হচ্ছে 5 ATM ওয়াটারপ্রুফ, তাই আপনি জিম অথবা সুইমিং করতে পারবেন নিশ্চিন্তে। এতে আছে 38টা স্পোর্টস মোড, কাস্টমাইজ ওয়াচ ফেসের সুবিধা, ব্লাড অক্সিজেন লেভেল মনিটরিং সহ 24 ঘন্টা হার্ট রেট মনিটরিং প্লাস ব্রিদিং এক্সারসাইজ, ক্যালোরি বার্ন মেজারমেন্ট, ওয়েদার ডিটেক্টর সিস্টেম সহ আরও খুঁটিনাটি অনেক কিছু। ওয়াচটির ইউজার ইন্টারফেস আমার কাছে যথেষ্ট স্মুথ লেগেছে। ডে লাইটেও এর ভিজিবিলিটি অনেক ভালো ছিল। এই ওয়াচটা iOS এবং অ্যান্ড্রয়েড দুইটা ফোনেই সাপোর্ট করবে, শুধু ওয়াচটির মিব্রো ফিট অ্যাপ ডাউনলোড করে নিলেই চলবে। যারা ট্যুর ফ্রিক তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হলো এর কোম্পানি ক্লেম করে এটা 2 সপ্তাহ পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিবে। এই স্মার্ট ওয়াচটা আপনারা পেয়ে যাবেন গিজমোস গিকের আউটলেটে। ওদের সব লোকেশনটা হলো খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে পাকা মসজিদ মার্কেটের নিচতলায় 44 নম্বর দোকান। তাছাড়াও আপনারা ঘরে বসে হোম ডেলিভারি পেতে চাইলে ওদের ফেসবুক পেজে নক করতে পারেন। ওরা অল ওভার বাংলাদেশে প্রোডাক্ট ডেলিভারি করে থাকে। আপনাদের সুবিধার জন্য ওদের সব লোকেশন এবং ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আমার আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর আমার চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রিপশন বাটনে প্রেস করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।